আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আব্দুল রাজ্জাক জীবন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে এই মোবাইল চার্জারটা রিপেয়ার করতে হয়। তো এটা মোবাইল চার্জার না, দেখেন এটা একটা ওই ওয়াইফাই রাউটারের আপনার যে অ্যাডাপ্টার। তো এটা মোবাইল চার্জারের মতো দেখতে, এই জন্য আমি বলেছি এটা মোবাইল চার্জার। তো এটা কী সমস্যা, এটা সমস্যা হলো আমি এখানে যখন পাওয়ার দিই তখন ইন্ডিকেটরটা জ্বলে না। এই ইন্ডিকেটরটা যে পাওয়ারটা আছে না, এটা জ্বলে না। ভয়েসটা একটু বাড়াই দাও। তো এটা আমি প্রথমে সিরিজ টেস্ট করে আমি লাইনে দেখাবো এটা কী সমস্যা। আমি যখন সিরিজে পাওয়া দিচ্ছি দেখতে পাচ্ছি যে সিরিজ বাতি জ্বলতেছে, এর মানে হলো আমার যে ভিতরে যে সার্কিটটা আছে এটা শর্ট আছে। তো এটা রিপেয়ার করতে গেলে আমাকে এটা প্রথমে খুলে ফেলতে হবে এটাকে। এটা কোনো স্ক্রু নেই, এটা হলো লক সিস্টেম। এটা আমরা খুলে ফেলেছি। তো এর ভিতরে যে সার্কিটটা আছে, সার্কিটটা দেখতে পাচ্ছি। তো এই সার্কিটটা আমি দেখছিলাম যে পাওয়ার দিলে আমরা এখানে ইন্ডিকেটর তো জ্বলেই না, সুইচটা জ্বলে থাকে, মানে আমার কোথাও শর্ট আছে। তো যেহেতু শর্ট আছে, তো এই জন্য আমি যেটা করবো, প্রথমে আমি এখানে যে এখানে ভোল্টেজ করা আছে আপনার ডায়োড দিয়ে, ডায়োড হয়ে ভোল্টেজটা পাস হয়, ডায়োড হয়ে এখানে আমার ক্যাপাসিটার আছে, ফিল্টারিং ক্যাপাসিটারে হয়ে পাস হয় আমার এখানে যে ট্রানজিস্টর আছে, ট্রানজিস্টরে। তো আমি যেহেতু শর্ট আছে, আমি প্রথমে ডায়োড দেবো, তারপর ট্রানজিস্টর পরে দেবো। আগে প্রথমে ডায়োড দেবো, ডায়োড শর্ট আছে কিনা। এটা ডায়োডটা দেখতে গেলে আমাকে প্রথমে যেটা করতে হবে বন্ধুরা, সেটা হলো ডায়োডের একটা টার্মিনাল আমি পিসি উপর থেকে ওপেন করে দিব। যে কোনো একটা টার্মিনাল আমি পিসি উপর থেকে ওপেন করে দিব। ওপেন করে দিছি, দেখতে পাচ্ছেন ওপেন করে দিছি। এবার আমি সিরিজে আবার সিরিজে পাওয়াতে দেখাবো যে আমার এখন সিরিজ বাতি জ্বলে কিনা। যদি আমার সিরিজ বাতি জ্বলে তাহলে বুঝতে হবে যে আমার এখনও অন্য সাইড শর্ট আছে, তাহলে আমার ট্রানজিস্টর সাইড দেখতে হবে। ডায়োডের এক টার্মিনাল কিন্তু খুলে ফেলেছি। এবার আমরা সিরিজ দিয়ে দেখবো যে আমরা অন্য কিছু শর্ট আছে কিনা। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে সিরিজ বাতি চলতেছে না। দেখেন আমি যখন এখানে প্লাস মাইনাস দুই টার্মিনাল যখন এক করতেছি তখন আমার সিরিজ জ্বলতেছে, কিন্তু যখন আমি আমার এই অ্যাডাপ্টারের টু পিন লাগে যখন আমি সিরিজ কানেক্ট করতেছি তখন দেখতেছি আমার সিরিজ বাতি জ্বলতেছে না। এর মানে আমার আর শর্ট নাই। এর মানে আমরা বুঝতে পারলাম যে এখানে যে আমার এসএমপি সেকশন এসএমপি সার্কিটে এখানে আমার যে ডায়োড আছে, এই ডায়োডটা শর্ট, এই ডায়োডটা নষ্ট। তো এটা পরিপূর্ণভাবে বুঝতে গেলে এটা আমি এখন খুলে ফেলবো সার্কিট থেকে। খুলে ফেলেছি। এবার আমি এটা মিটারে পরিমাপ করে দেখাবো। তো এই মিটারে পরিমাপ করতে গেলে আমার সামনে যে মিটারটা দেখতে পাচ্ছি এটা একটা অ্যাভোমিটার। লাইটটা বন্ধ করে দেবো। এটা হলো আপনার একটা অ্যাভোমিটার। এটা ডায়োড পরিমাপ করতে গেলে আমাকে এটা ওমসে সিলেক্ট করতে হবে। অ্যাভোমিটারের সিলেক্টের কাজ আমি ওমসে সিলেক্ট করছি। এবার আমি ডায়োডটা পরিমাপ করে দেখাবো। দেখেন ডায়োড মাপতে গেলে আমাকে প্রথমে যেটা করতে হবে, দেখেন আমি মিটার ডিকেশন দিচ্ছে। এবার ডায়োডের যে এবার যে সাদা টার্মিনাল দেখতে পাচ্ছি এটা হলো আমার পজিটিভ টার্মিনাল। আমি ডায়োডের পজিটিভের মিটারের পজিটিভ এবং ডায়োডের নেগেটিভের মিটারের নেগেটিভ আমি কানেক্ট করছি। হ্যাঁ, মিটার ডিকেশন দিচ্ছে দেখতে পাচ্ছেন। এর মানে ডায়োড ভালো আছে। ডায়োড ভালো আছে বলতে এটা তখনই ভালো আছে যখন ডায়োডের যে পজিটিভ টার্মিনাল এটা আমি মিটারের নেগেটিভে এবং ডায়োডের নেগেটিভটা আমি মিটারের পজিটিভে কানেক্ট করছি। দেখেন তার উল্টাটা, যদি মিটার ডিকেশন দেয় তাহলে বুঝতে ডায়োডটা নষ্ট আছে। দেখেন আমার মিটার ডিকেশন দিচ্ছে, দেখছেন এটা ডিকেশন দিচ্ছে, এটা দুই পাশে ডিকেশন দিচ্ছে। আর দেখেন এটা দুই পাশে ডিকেশন দিচ্ছে, এ পাশে দিচ্ছে। ডায়োডটা আছে না, এটা একটা নষ্ট, এটা শর্ট হয়ে গেছে। তো এখন আমাকে যেটা করতে হবে, নতুন একটা ডায়োড কানেক্ট করবো। তো এখানে দেখতে পাচ্ছেন এটা তো সার্কিট থেকে আমি ডায়োডটা এই ডায়োডটা কানেক্ট করবো। কানেক্ট করছি আমি এই জায়গাটা। এখন আপনাদেরকে পরিমাপ করে দেখাবো মিটারে। তো মিটারের রেঞ্জে কাটা করেছি, ওমসে সিলেক্ট করা আছে। দেখেন মিটার ডিকেশন দিছে,
এবার ডায়োডের পজিটিভে ডায়োডের নেগেটিভে মিটারে নেগেটিভ এবং ডায়োডের পজিটিভে মিটারে পজিটিভ আমি কানেক্ট করছি। হ্যাঁ, মিটার ডিভিশন দিছে। এবার উল্টা দিব, ডায়োডের নেগেটিভে মিটারে ডায়োডের পজিটিভে এবং উল্টা দিতেছে। হ্যাঁ, ডিভিশন দিচ্ছে না, কিন্তু আমি যখন ডায়োডের পজিটিভের মিটারে পজিটিভ এবং ডায়োডের নেগেটিভের মিটারে নেগেটিভ টার্মিনাল কানেক্ট করছি তখন ডিভিশন দিচ্ছে, কিন্তু উল্টা দিলে ডিভিশন দিচ্ছে না। এর মানে হলে এটা একটা ভালো আছে। আর দেখেন যেটা নষ্ট সেটা দেখেন, যেটা দেখেন এই দেখেন ডিভিশন দিচ্ছে, ওটা উল্টায় দিলেও ডিভিশন দিচ্ছে। এর মানে হলে এটা নষ্ট হয়ে গেছে, শর্ট নষ্ট হয়ে গেছে এটা। এখন আমাদের যেটা করতে হবে বন্ধুরা সেটা হলো আমাদের যেটা করতে হবে বন্ধুরা সেটা হলো এখানে আমি ডায়োডের জায়গায় ডায়োডটা অন করে নিব। ডায়োডের এই পাশটা হলো আমার পজিটিভ, যেমন আমার সার্কিট একটা লোগো দেওয়া আছে সার্কিটে, দেখেন আমি এই পাশটা ডায়োডে কানেক্ট করতেছি। ধরুন যে একটু সময় লেগে যাচ্ছে, তো একটু ভালো করে শিখতে গেলে একটু সময় বের করতেই হবে। ডায়োডটা কিনছি, দেখেন ডায়োডটা কিনছি, এটা হচ্ছে পূজা না হয় সেখানে আমরা একটা বেড়ে দিব। বাট এখানে আমি ভালোভাবে ঝালাই করতে ঝালাই করতে গেলে আমি অত রান করে দিতে অর্থাৎ রান দিয়ে কান করতে একটা কথা বলে রাখি, যারা এই লাইনে নতুন আছেন তারা সোল্ডার করতে গেলে অবশ্যই সাবধানের সাথে সোল্ডার করবেন, সাবধানতার সাথে সোল্ডার করবেন, কারণ যাতে শর্ট বলতে আমি বুঝাচ্ছি সোল্ডার করতে যাতে এই টার্মিনালের সাথে এই টার্মিনাল লেগে না যায়, তাহলে কিন্তু ভালো জিনিসটা নষ্ট হয়ে থাকে। শর্ট সোল্ডার করে দিতে খুবই সাবধানের সাথে আমি এটা সোল্ডার করে দিব। আমরা সোল্ডার করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সোল্ডার করে দিচ্ছি। তো এবার আমি পাওয়ারে আমি প্রথমে সিরিজে পাওয়ারে দিয়েছিলাম যে আমার এই অ্যান্ডিকারে চলে নাই, অর্থাৎ এটা শর্ট ছিল। পরে আমরা দেখলাম যে এখানে একটা ডায়োড শর্ট ছিল, ডায়োডটা আমি তো মিটারে মেপে দেখালাম এটা একটা নষ্ট, এটা শর্ট। পরে এর বদলে আমি একটা ডায়োডের সাথে কানেক্ট করছি। তো এবার আমি সিরিজে পাওয়ার দিয়ে দেখবো যে আমার এই অ্যান্ডিকারের পাওয়ারটা চলে কিনা। যদি চলেতে ভালো না চলে আমাকে আরও সেকশন দেখতে হবে, এখানে যে ট্রানজিস্টার আছে বা অন্যান্য রেজিস্টার আছে, পিএফ আছে, পিসি আছে, ট্রান্সফর্মার আছে, ক্যাপাসিটার আছে, অন্যান্য সেকশন আমাকে দেখতে হবে। সিস্টেম আমি পাওয়ার দিচ্ছি, তো আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অ্যান্ডিকারে বাল্বটা জ্বলতেছে, দেখতে পাচ্ছেন কি দেখেন অ্যান্ডিকারে বাল্বটা জ্বলতেছে। তো আশা করি আপনি বুঝতে পারছেন। তো আমি এখানে এখন ভোল্টেজ মেপে দেখাবো কত ভোল্ট আছে। আমি এটা সিরিজে পাওয়ার দিচ্ছি, সিরিজেই পাওয়ার দিব এটা। অ্যান্ডিকেটর জ্বলছে। এবার আমি এখানে যে এখানে থাকবে আমার 5 ভোল্ট, তো আমি মিটারে 5 ভোল্ট মেপে রাখবো। 5 ভোল্ট মাপতে গেলে আমাকে মিটারে সিলেক্টরের কাটা সিলেক্ট করতে হবে ডিসি 10 ভোল্টে, যেহেতু আমি ডিসি 5 ভোল্ট মাপবো। আমি 10 ভোল্টে সিলেক্ট করছি। যদি আমার এখানে 5 ভোল্ট আসে তাহলে বুঝতে হবে আমার এখানে যে কাজ হয়ে গেছে, এখানে আমার 5 ভোল্ট থাকবে। দেখেন বন্ধুরা এখানে 5 ভোল্টই আছে, দেখেন একটু 4, 5 এরকম ভোল্ট আছে, দেখতে পাচ্ছেন কি 5 ভোল্ট আছে। দেখেন এখানে 5 ভোল্ট আছে, তো এখানে দেখবো যে এখানে 5 ভোল্ট আছে কিনা। এখানে 5 ভোল্ট আছে। তো আশা করি বুঝতে পারছেন। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে বেশি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। ওকে, ধন্যবাদ।
ওকে, সবাইকে ধন্যবাদ।